আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি মিতু মাই কুকিংস চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজকে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল সবাইকে। যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না কিন্তু। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমি নিয়ে নিয়েছি কিছু মাংস, এটি হলুদ ও লবণ দিয়ে মাখিয়ে নিচ্ছি ভালোভাবে। এরপর একটি কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে আসলে তাতে তেল দিয়ে দিয়েছি। আর এখন মাংসগুলো সব কিছু দিয়ে দেব, দিয়ে ভালো করে ভেজে নেব। তো এই যে আমি মাংসগুলো দিয়ে দিলাম তেলের মাঝে, ভালোভাবে দিয়ে দিচ্ছি সম্পূর্ণ মাংসগুলো। এখন হালকাভাবে ভেজে নেব। মাংসগুলো খুব বেশি ভাজা যাবে না, এটি হালকাভাবে ভাজা নিতে হবে। এই তো ভাজা হয়ে গেছে আমার সম্পূর্ণ মাংসগুলো। সেই গরম কড়াইয়ে কিছুটা পরিমাণ তেল দিয়ে আবার পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে ভেজে নেব। এই যে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, দেওয়ার পরে ভালোভাবে ভেজে নিচ্ছি। আপনারা সবাই দেখতেই পাচ্ছেন আমি পেঁয়াজগুলো কি সুন্দর করে ভেজে নিচ্ছি। এই যে নেড়েচেড়ে ভেজে নিলাম। আর এখানে দিয়ে দিলাম দুটো এলাচ ও দারুচিনি। গরম তেলে দিয়ে দেব পেঁয়াজ বাটা ও কাঁচামরিচ বাটাটা এই যে দিয়ে দিচ্ছি। ভালোভাবে এখন হালকা করে ভেজে নেব। একটু নেড়েচেড়ে দেওয়ার পরে এবার দিয়ে দেব আদা রসুন বাটা দিয়ে দিলাম। এবার মশলাটা কষিয়ে নেওয়ার জন্য কিছুটা পানি দিয়ে দেব। এই যে পানি দিয়ে দিচ্ছি, কিছুটা পানি দিয়ে দিলাম আর ভালোভাবে এখন কষিয়ে নিচ্ছি। মশলা দিয়ে দিলাম, এখানে গরম মশলা বাটা দিয়ে দিয়েছি, আর এখানে টক দই দিয়ে দিচ্ছি, আর সেই বিরিয়ানি মশলা এখন দিয়ে দেবো আমি। এই যে বিরিয়ানি মশলা দিয়ে দিলাম আর মাংসগুলো দিয়ে দিচ্ছি। মাংসগুলো দিয়ে দেওয়ার পরে এখন ভালো করে কষিয়ে নিতে হবে। এই যে নেড়েচেড়ে ভালোভাবে কষিয়ে নেব। যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা ফেসবুক থেকে দেখতেছেন তাদেরকে বলবো যেন আমার পেজটি ফলো করে আর লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকে। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তাদেরকে বলবো তারা যেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকে। মাংসে লবণ দিয়ে দিলাম, আর লবণ দিয়ে এখন ঢাকনাটিকে ভালোভাবে কষিয়ে নেব। তো এই তো আমার মাংস কষিয়ে নেওয়া শেষ। এবার আমরা পরবর্তী স্টেপে চলে যাব। এই যে একটি কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে এখন দিয়ে দেব দারচিনি, এলাচ ও তেজপাতা দিয়ে দিলাম। গরম তেলের উপরে ভালোভাবে ভেজে নেব। আর আমি পোলাও চাল ভিজিয়ে রেখেছিলাম, সেটি ভালোভাবে ধুয়ে এখন গরম তেলে দিয়ে দিয়েছি। আর এখানে সবুজ মটরশুঁটিটা ইউজ করেছি। সবুজ মটরশুঁটি ও কাঁচামরিচ নিয়ে নিয়েছি। চাইলে আপনারা স্কিপও করতে পারেন, বাট এটা আমাদের বাসার জন্য, এটা আমার হাজব্যান্ড পছন্দ করে তাই আমি দেই। তো আপনারা চাইলে স্কিপও করতে পারেন। এই তো আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। ভালোভাবে ভেজে নেওয়ার পরে এখন গরম পানি করে নিয়েছি আলাদাভাবে। গরম পানিটি এখন দিয়ে দেবো আমি সে চালের ভিতরে। এই যে গরম পানিটি, আর এই তো পানি দিয়ে দিয়েছি। এখন সিদ্ধ হয়ে গেছে আমার সম্পূর্ণ পোলাও, রান্না হয়ে গেছে। এখন কিছুটা লবণ ছড়িয়ে নিচ্ছি। লবণ প্রথমবারে দিয়ে দিয়েছি, তো আর একটু পরিমাণে দেওয়া লাগবে, তাই আর একটু দিয়ে দেব। এই যে লবণ ছড়িয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখন সে কষিয়ে রাখা মাংসটি এই পোলাওর মাঝে অ্যাড করতে হবে। তো এই যে আমার সে কষিয়ে রাখা মাংস এখন অ্যাড করব। এই যে দিয়ে দিলাম কষিয়ে রাখা মাংস। সম্পূর্ণভাবে ভালোভাবে মিশিয়ে নিতে হবে যেন পোলাওর মাঝে মিক্সড হয়ে যায়। নেড়েচেড়ে এখন ভালোভাবে মিশিয়ে নেব। এই যে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর এই যে অবস্থা, ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আমার এই রেসিপিটি কেমন লাগলো আপনাদের সবাই কমেন্ট করে জানাবেন। যারা ফেসবুক থেকে দেখতেছেন তারাও কমেন্ট করে জানাবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারাও একটু কমেন্ট করে জানাবেন যে আমার এই রেসিপিটি কেমন হয়েছে। আবারও আপনাদের ধন্যবাদ জানাই পুরো ভিডিওটি দেখার জন্য। আজকের ভিডিওটি এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও সালাম জানাই। আসসালামু আলাইকুম।